আই লাভ নেচার। আমি প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতির মাঝে আমি নিজেকে খুঁজে পাই, আমি পজিটিভ হয়ে যাই। এখন সকাল 5:30 বাজে। বাঁদিকে লাটাগুড়ি ফরেস্ট, ডান দিকে আমার রিসোর্ট। সবাই ঘুমিয়ে আছে, আমি কিন্তু উঠে পড়েছি। উঠে আমি প্রকৃতির থেকে এনার্জি নিচ্ছি। পুরো সবুজ এলাকা, প্রচুর ময়ূর, পাখির ডাক। আমি না কুকুর প্রেমী। দেখুন, আমার পেছনে পেছনে হোটেলের কুকুরটাও চলে এসছে, লজের কুকুরটা। ওকে বিস্কুট খাওয়ালাম। তো আপনি না কুকুরকে ভালোবাসবেন, কুকুরকে প্রতিদিন খাওয়াবেন। ওদের আশীর্বাদ আপনার জীবনে কাজে লাগবে। আপনি দেখুন, আমি দেখাচ্ছি। আমি ফরেস্টের ওদিকে গেলাম, ওই বাদিকটা দেখলাম, এই ডান দিকে দেখলাম প্রচুর ময়ূর। এখন দেখা যাচ্ছে না। তো একটা সুন্দর পরিবেশ। আপনার সাউন্ড, পাখির শব্দটা শুনুন, দারুণ লাগবে। শহরে এসে শোনা যায় না। দেখুন কি দারুণ লাগছে। ভালো থাকবেন। নমস্কার।